আসসালামু আলাইকুম। থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পারতেছেন যে আজকে আমি কোন বিষয় নিয়ে কথা বলছি। আজকে মাইনারদের সেফটি ট্রেনিং পিএসসি অ্যান্ড পিএসসিআরবি কোর্স সম্পর্কে কথা বলবো। আজকে আমরা যেখানে কোর্স করছি এটা হচ্ছে মাসমাইন একাডেমির আনোয়ারা শাখাতে। মূলত আজকে আমাদেরকে দেখানো হচ্ছে লাইভ বোর্ড লঞ্চিং, বাট অলরেডি একটা গ্রুপ দাঁড়িয়ে আছে লাইভ বোর্ডে ওঠার জন্য। বাট এখানে মূলত টোটালি কোনো লাইভ বোর্ডে ওঠার কোনো সিস্টেম আমাদেরকে দেখানো হচ্ছে না, জাস্ট লাইভ বোর্ডে ওঠানামা করে দেখানো হচ্ছে। তো একটা সিমেনের জন্য লাইভ বোর্ড লঞ্চিং কতটা ইম্পর্টেন্ট, যারা শিপে জব করে তারা সব থেকে ভালো জানে, আমার জানার কথাও না। আর লাইভ বোর্ডের যে কন্ডিশন খুবই বাজে কন্ডিশন, এবং এখানকার যে ওয়্যারের অবস্থা আরও খারাপ, যে কোনো সময় ছিঁড়ে পড়তে পারে। আর এখানে যে লাঞ্চিং সিস্টেম দেখানো হচ্ছে একটা স্যালো মেশিনের মাধ্যমে, গ্রাম অঞ্চলে যেটা থাকে যে স্যালো মেশিনগুলো এই ধান খেতে পানি দেওয়ার জন্য বা শস্য খেতে পানি দেওয়ার জন্য ব্যবহার করা হয়, সে এখানে একটা ওইরকম সিস্টেম তারা তৈরি করে মোটরের মাধ্যমে জাস্ট আমাদেরকে দেখাচ্ছে। ইটস ফর ইউর সেফটি ট্রেনিং, বাট ইটস নট ফর আইডিয়াল ফর সিম্যান ফর সি। এটা ছোটো একটা পুকুরে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব যে কী পরিমাণ খারাপ অবস্থা। অ্যাটলিস্ট আমি ডিজি শিপিংকে বলবো যে আমাদের সেফটি কোর্সগুলো যেন মাস্ট বি একটু হার্ডলি মেনটেন করা হয়। এভাবে চলতে থাকলে আমাদের সিতে আমাদের লাইফ কী পরিমাণে রিস্কে পড়ে যাবে যা বলার মতো না। আর বিশ্বের মোস্ট অফ দ্য কান্ট্রি একাডেমিতে হার্ডলি মনিটরিং করে সিএফটি প্রোভাইড করে থাকে, যা আমাদের বাংলাদেশে হচ্ছে না। আমাদের বাংলাদেশে যেটা হচ্ছে যে প্রথমে আমাদেরকে কোনো একটা প্রতিষ্ঠানে কোর্স করতে, দেন রিসিমিয়ে সিএপি নেওয়া হয়, যেটা একটা লং প্রসেস যা আমাদের জন্য খুবই কষ্টকর। ডিজি শিপিংয়ে আমার একান্ত রিকোয়েস্ট থাকবে যেন আমাদের একটু ভালোভাবে মনিটরিং করে ভালো একটা প্রসেসের মাধ্যমে এনে আমাদেরকে যেন সিএপি প্রোভাইড করা হয় বা একাডেমি। পরিশেষে একটা কথা বলতে চাই, একাডেমিগুলো আমাদের কাছ থেকে একটা অ্যামাউন্ট নিচ্ছে ফর কোর্স, বাট আমার আদৌ মনে হয় না যে এটা ফর আইডিয়াল। থ্যাংক ইউ ফর এভরিওয়ান, থ্যাংক ইউ ফর ওয়াচিং, সি ইউ নেক্সট ভিডিও।